নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অদ্রিস কুকিংয়ে তোমাদের স্বাগত জানাই। আজ আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি করছি চিংড়ি মাছ বাটা। চিংড়ি মাছ বাটা করতে আমার যা যা লাগছে: কালো জিরে, রসুন, চিংড়ি মাছ আর লাগছে কাঁচা লঙ্কা। এখন আমি কড়াইটা গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। প্রথমে আমি কালো জিরাটা ভালো করে ভেজে নেব। কালো জিরা ভাজার সময় আমি কোনো প্রকার তেল ইউজ করব না। কালো জিরা ভাজার সময় অনর্গলত এটা নাড়তে হবে, নইলে পুড়ে যেতে পারে। আর যদি কালো জিরাটা পুড়ে যায় তাহলে এটা তেতো হয়ে যাবে, খাওয়ার উপযুক্ত হবে না। কালো জিরা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো অবশ্যই অল্প আঁচে ভালো করে ভাজতে হবে। এখন আমি লবণ ও হলুদ দিয়ে দেব ভাজার জন্য। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে আর একটু পরিমাণে তেল দিয়ে দেব। এবার আমি রসুনগুলো ভেজে নেব। রসুনে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। রসুনটা চাইনিজ রসুন, এজন্য এটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এজন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি এবং ঢাকা দিয়ে দেব যেন একটু সেদ্ধ হতে পারে। রসুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি হালকা একটু ভেজে নেব, নিয়ে নামিয়ে নেব। আবারও সামান্য পরিমাণে একটু তেল নিয়ে নিচ্ছি। এবার আমি কাঁচামরিচগুলো ভেজে নেব। কাঁচামরিচগুলো দিয়ে অবশ্যই একটু ঢেকে দেব, কারণ কাঁচামরিচটা ফুটে আসে, এই জন্য অবশ্যই সাবধানে মরিচগুলো একটু ভাজতে হবে। এবার আমি কাঁচামরিচগুলো নামিয়ে নেব। বাটার আগে পাটা অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং শুকানোর জন্য টিস্যু দিয়ে আমি ভালো করে মুছে নিয়েছি। এবার আমি কালো জিরাটাই প্রথমে বেটে নেব। কালো জিরা বাটাটা আমি পরে বাটার সময় পরে মিক্সড করে নেব।
কালো জিরা বাটা হয়ে গেছে, এটা আমি তুলে আলাদা করে রাখবো। এবার আমি চিংড়ি মাছগুলো বেটে নেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, এখন আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা, রসুন। এই দুইটা আমি আবার এর মধ্যে বেটে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কালো জিরা সে বাটাগুলো অ্যাড করে দেব, এরপর একসঙ্গে আবার বেটে নেব। আমি এভাবে ভালো করে বেটে নিয়েছি, দেখুন এরকম হয়েছে, আরও খুব অল্প হয়ে গেছে পরিমাণে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। যারা ঝালের পরিমাণটা আরও বেশি খাও তারা শুকনো লঙ্কাও এর মধ্যে ভেজে অ্যাড করে দিতে পারো। আমার এই বাটাটি একদম রেডি। মাঝে মাঝে মুখের স্বাদটা চেঞ্জ করতে এরকম রেসিপি করাই যায়। এরকম বাটা আর এক প্লেট ভাত, আহা আর কি লাগে।